So the next, the last half is a combination of live music and recording. So forgive in advance, forgive the technical difficulties that are bound to happen. But in the next 20 minutes, I'd like you to take, I'd like to take you back about 35 years ago to a modest middle-class neighborhood in North Kolkata, to a late September, October, or early October dawn when it was still dark. This particular day was different from others. The adults had already been up for a while, having their morning tea earlier than usual, speaking in low voices. Some of the lights in the other homes in the neighborhood were also on. Little girls and boys began to stir from their deep slumber at this ungodly hour with a certain excitement and anticipation in the air. It was the anticipation of watching the construction of the pandals that would be the home of the soon-to-arrive goddess Durga, along with her four children, Lakshmi, Saraswati, Ganesh, and Kartik. It was the anticipation of a vacation from school, of wearing the new frock that Ma had tailored, eating treats that were not part of the usual meals. Today was different. Perhaps a young cousin or two had slept over this night. The adults attempted to wake the children with the reminder that this was the very special dawn. It is Mahalaya, about 14 days before the start of Durga Puja. Despite the chill in the pre-dawn hours, all the adults gather on the balcony of the home, wrapped in their shawls, sipping their tea, while positioned in direct earshot of the only radio in the home, waiting for the All India Radio announcement of the program Mahishasuramardini. As we kids hear the start of the announcement blaring, not only in this home, but the rest of the homes in the neighborhood, we stagger out of beds, only to lay our heads back down on the inviting laps of our parents and grandparents on the balcony. And for the next 2 hours, we drift in and out of sleep, waking up from the familiar Mahalaya songs and the climactic segments of the recitation. Though I didn't understand, and to this day I don't understand, many of the Sanskrit words, what I did hear was the crescendo and decrescendo of that ever so familiar voice of Birendra Krishna Bhadra to bring to life that great battle between Ma Durga and the demon disguised as the bull Mahishasur. Unparalleled was the outpouring of the emotion in that voice as he called on his divine mother. I hope you enjoy the next 20 minutes, which is a glimpse of Mahalaya as I remember it. Oh,
তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতি নিমুন্ডমালিনী চামুণ্ডা তিনি আবার তমোময়ী নিহতি এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতি আবির্ভা ভাবে সত্যলোকদায়ী আনন্দ মগ্ন
মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের মনিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুমি অবস্থায় তুমি অনিপচনীয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নীর কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গি তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে পানির ভক্তি রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রভুর আনুধারে অভয়া শক্তি বলো প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো প্রণমী বারুধা আজারা তুলা বহু বালো ধারিণী রেখু দালো বারিণী জাগো মা প্রণমী বারুধা আজারা তুলা বহু বালো ধারিণী রেখু দালো বারিণী জাগো মা ভাই ত্রিলোক জ্যোতির্ময় তার মুকুট বগর
পৃথিয়ানতা আর ধনুক সংসারে রসাতল প্রকম্পিত দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি। নম চন্ডী নম চন্ডী পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর
বাহন সিংহরাজ রাবাগ নির্মত সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধারে দুর্জিবার হয়ে উঠল। নানা প্রহরণ ভার দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনি পাপে দৈত্যের মস্তক ভুলুঙ্কিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুপমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল। শ্রীসাধুদসূদনম ত্রিশূলং পাদুরোহিতের ভদ্রকালী নমস্তুতে নাস্তি দৈত্যতেজাংসি ত্বদেনাপূজ্যায়াজগত সা ঘণ্টা পাদুদো দেবী পাপেভ্যো অনসুতামিব অসুরাকৃগবথা পঙ্গ যচ্চিতস্তে করজ্জ্বলঃ শুভায় খড়গো ভবতু জৈনিকে ত্বান্নথা বয়ম ভোগানশেষান অপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান অভীষ্টা ত্বামাশ্রিতানাম নবিপন্নবাণান ত্বামাশ্রিতা ধাশ্রয়ভাগমৃহান্তি এতৎকৃতম যত তদলন্তয়াদ্য ধর্মদৃশা দেবী মহাসুরাণাম রূপৈ অনেকৈ বহুধাত্মমূর্তি কৃতাম্বিকে তত প্রকরতি কান্যা বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকোদ্দীত স্বাদ্যেষু বাদ্যেষু যথাৎপুরণ্যা নমত্তগত্তে অতি মহান্ধকারে বিভ্রাময়ত্যেতদতীব বিশ্বম রক্ষ্যাংশি যত্র প্রবীশাশ্চ নাগা যত্রারয়ো দস্যুবলাদি যত্র ধাবানলো যত্র তদাভিবন্ধে তত্র স্থিতা ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বাত্মিকা ধারয়সীতি বিশ্বম বিশ্বেশ্বর্যা ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া ইয়ে তৈ ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় নোরিভীতে যথা অসুরবধাত দুনৈব যজ্ঞ পাপানি সর্বজগদাঞ্জ সমন্বয়াশু উৎপাত পাক জনিতাংশ বহুপসর্গাত প্রণতালং প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তিহারিণী রৈ্যক্ষ্যবাসিনা বিদ্যে লোকানান বরদা ভব। Then follows the most unforgettable 14 days in the life of a Bengali child. Okay. Oh.